গোডাউন থেকে উদ্ধার লক্ষাধিক টাকার কাপ সিরাপ ও নেশার ট্যাবলেট। ঘটনায় গ্রেপ্তার 2। আজ অভিযুক্তদের শিলিগুড়ি আদালতে তোলা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যৌথভাবে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার কাপ সিরাপ এবং নেশার ট্যাবলেট উদ্ধার করল শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং স্পেশাল অপারেশন গ্রুপ। ঘটনায় গ্রেপ্তার 2। ধৃতদের নাম দীপক পাল এবং গণেশ সাহা। দীপক পাল নিউ পালপাড়ার নেতাজি সরণি এবং গণেশ সাহা বিবেকানন্দ পল্লীর রাজা রামমোহন রোডের বাসিন্দা। জানা গিয়েছে, শনিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ির 21 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায় একটি গোডাউনে অভিযান চালায় ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং স্পেশাল অপারেশন গ্রুপ। সেখান থেকে প্রায় 1300 বোতল কাপ সিরাপ এবং 10,000 নেশার ট্যাবলেট উদ্ধার করা হয়। এই ঘটনায় 2 জনকে গ্রেপ্তার করা হয়। রবিবার অভিযুক্তদের শিলিগুড়ি আদালতে তোলা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।